আরে পুলিশই তো বল, পাবলিক কে এরকম হয়রান করছে যে আমরা ট্রেন ধরবো, দুপাল্লা ট্রেনে যাবো। হ্যাঁ, লাঠিচার্জ করছে। আমি সাধারণ কথা নিয়েছি, মরে গেল। হ্যাঁ, টিকিট আছে। হ্যাঁ, দুপাল্লা ট্রেনে যাবো, দুপাল্লা ট্রেনে যাবো। হ্যাঁ, টিকিট আছে। কেন মারধর করছে পুলিশ? এই জিজির যুগে এরকমই হবে, এই সালোরা এই কারণেই যাবে। এত বাজে নেচার। আরে আমরা তো যাচ্ছি, কিন্তু হঠাৎ দেখছি এরকম লোক এসে মারছে। কি করলো ওরা? সারা বছর কত কষ্ট বলুন তো। বাজে দাঁড়িয়ে আছি শুধু আমরা, দূরপাল্লা ট্রেনে যাবো, বাড়ি ট্রেন ধরতে। আরে বলুন বলুন যারা হসপিটালে দাঁড়িয়ে লড়াই করছে, আমরা আইটিইউতে দাঁড়িয়ে লড়াই করেছি, আজকে আমাদের নার্সিং পার্সেন্টদেরকে মেরে ফাটিয়ে দিয়েছে। আপনারা ভাবুন, এটা কোন ভারতবর্ষ, কোন ভারতীয় রেল এটা চলছে? আজকে রেল হ্যাঁ, না না, রেল পুলিশও কেন্দ্রের হোক, সব কিছু হোক, কিন্তু আজকে নার্সিং স্টাফ থেকে শুরু করে যারা করোনা যুদ্ধের সামনের সারিতে আছে, আজকে প্রধানমন্ত্রী বলছেন, ওখান থেকে ভাষণ দিচ্ছেন, যারা করোনা ওয়ারিয়ার তাদেরকে রাস্তাঘাটে সমস্ত জায়গায় হেল্প করুন। আমরা আমাদের জীবনে হাতে নিয়ে হসপিটালে দাঁড়িয়ে কাজ করছি, হসপিটালে আইটিইউতে কাজ করছি। আজকে যে নার্সিং দিদি মার খেলো, আমার যে নার্সিং দিদি মার খেলো, সে হসপিটালে 3 দিন আইটিইউতে ডিউটি করেছে। না, কোনো মিল নেই তো। আজকে আপনারা বলছেন যে করোনা ওয়ারিয়ারদের রাস্তাঘাটে হেল্প করুন, তাহলে যারা হসপিটালে দাঁড়িয়ে ডিউটি করছে তাদেরকে কি করে রেল পুলিশ মারে? রেল তো কেন্দ্রীয় সরকারের রেল। আজকে রেল পুলিশ অমানবিকভাবে হসপিটাল স্টাফেদের উপরে, অমানবিকভাবে নার্সিং স্টাফেদের উপরে মেরে ফাটিয়ে দিয়েছে। এই দেখুন, আর ম্যাডাম আজকে কলকাতাতে মকরসল থেকে কোনো সরকারি সাধারণ মানুষের পাশে নেই, কোনো সরকার আজকে সাধারণ মানুষের পাশে নেই। আজকে আজকে রেলের স্টাফরা যদি যাতায়াত করতে পারে, তাদের যদি করোনা হয় বা হয় না, আমরা কেন সেই সুযোগ সুবিধা পাবো না? আমাদের ঘরে মা আছে, ম্যাডাম বিশ্বাস করবেন না, আমার 2 মা, একজন অসুস্থ আর একজন বৃদ্ধ মানুষ, তাদের জন্য আমরা পেটের দায়ে বেরিয়েছি। কেন রোজ হামলা করা হবে? কেন লেডিসের প্রত্যেকটা দিন যারা প্রাইভেট কোম্পানিতে কাজ করে, আমরা জোর করে ট্রেনে যাচ্ছি, আমরা চোরের মতো আসছি যাচ্ছি, কেন হবে? যখন 10টা বন্ধ করবে, ট্রেনটাও বন্ধ করা উচিত। সাধারণ মানুষ যেমন
মাটি দিয়ে তৈরি না, আমরা সাধারণ মানুষ, যদি ট্রেন দিয়ে করোনা হয় তাহলে বাসটাও বন্ধ করুন, বাসটা পুরো ট্রান্সপোর্ট বন্ধ করুন, আর নাহলে ট্রেনটাও চালু করুন, এটাই করতে হবে। হচ্ছে আমার আই কার্ড, ঠিক আছে? আমি হচ্ছে কলকাতা পুলিশ স্টাফ, আমি ডিউটি করে ফিরছিলাম, ফেরার সময় আমি এখানটা আমি লাঠি চার্জ করেছি, এখানে তো প্ল্যাটফর্মে ভেতরে না, প্ল্যাটফর্মের ভেতরে আমি বলছি আই কার্ড আছে পুলিশ স্টাফ, আমি এখানে বাথরুম বলে এসেছিলাম, লিহারা বা বাথরুম বলে ঝামেলা আছে নিয়ে যাচ্ছে তো হয়েছি। আরে আটকে রয়েছে না, মুভি হয়ে নিয়ে গেছে। এটা বুঝতে পারছেন? ওয়ার্নিং দিতে পুলিশ হয়, আমাকে ওয়ার্নিং দিচ্ছে, পুলিশ এরকম আছে, ওয়ার্নিং দিচ্ছে কেন আমাদেরকে? হ্যাঁ, আমরা গরিব বলে তাই জন্য ওয়ার্নিং দিচ্ছে, এরকম পুলিশ হয়, এরকম সরকার হয়, হ্যাঁ, যেভাবে ওয়ার্নিং দেবে, এরকম পুলিশ আমাকে ছোট ছোট বাচ্চা চলে যাচ্ছে, আমি বাচ্চা চলে যাচ্ছে, আপনারা সকালে ঢুকতে দিলেন কেন? ডান্টা দিয়ে মেরেছে, আমরা 5,000 8,000 টাকা স্যালারি পেয়ে। পুলিশ বলছে পুলিশ লাঠি চার্জ করেনি, আপনারা কি বলবেন? এই তো আমরা কি করেছি? আমরা তো শুধু বিরক্ত করছি, আমরা 5,000 টাকা স্যালারি, আমরা অত দূর থেকে আসছি, আমরা কি করবো? তারপরে আমার উপরে ডান্টা চার্জ করেছে, আমাকে ডান্টা চার্জ করেছে কেন? ও যে 3টে স্টার আছে, ও আমার লোক উপরে ডান্টা চার্জ করলে আমরা এই মারতে পারলাম না, আমরা ওকে লাগবো। আমরা 8,000 টাকা স্যালারি পাচ্ছি, হ্যাঁ? क्या हुआ है बोलिए? क्या हुआ है पहले से बोलिए, क्या हुआ है? क्या हुआ? हम लोग खाएंगे पिएंगे कैसे? हम लोग ट्रेन में नहीं जाएंगे तो बोलिए। पहले से सुनिए, कैसे जाएंगे? यहाँ पे पूरा भीड़ लगा हुआ था, हम लोग आगे खड़े हुए, ये बात कर रहे थे, नहीं मीडिया जब हम लोग मार खा जाएंगे तब मीडिया सुना, धक्का धक्की होने लगा, वो लाठी चार्ज करेंगे हमारे लोगों को, लेडीज लोगों को बोला लाठी चार्ज किया, क्यों करेंगे? वर्दी घूसखोर आदमी, हम लोग सिर्फ आने जाने का ट्रेन में घूसखोर खाता है रेल का सामान चोरी करने नहीं जा रहे। আপনাকে কি মেরেছে? আপনাকে পার্টির মিটিং হচ্ছে তখন করোনা হচ্ছে না, পার্টির মিটিং হচ্ছে, মিটিং করছে পার্টির মিটিং করছে তখন করোনা হচ্ছে না। করে দাঁড়িয়েছে, ওই তো জল নিয়েছে, এই মোটা মেরেছে, পাবলিক জেলে করোনা হয়ে যাবে, ওই মেরেছে, ওই মুখটা এইবার চালানি যাবে পাবলিক, এবার এইখানে মোমো মারি যাচ্ছে লোকে, 5,000 টাকা 4,000 টাকা দিয়ে মাইনে দিয়ে চাকরি করছে, এরা করছে কি হবে? বসে গেলে 60 টাকা 70 টাকা 80 টাকা করে খরচা, লাঠি চার্জ করেছে এখানটায়, মহিলাগুলোকে লাঠি চার্জ করেছে, মহিলাগুলোকে লাঠি চার্জ করেছে। মাইনে 30 তারিখে ঢুকে যাচ্ছে,
कौन এদিকে চলে আসে হ্যাঁ বাইক আছে 10 মিনিটের বিরাট বাইক আছে পুরো ঘটনাটা বলে বাইক আছে অনেক নিত্যযাত্রীর বাইক আছে আর একজন অজ্ঞান হয়ে গেছে সরকারি স্টাফ সব কেউ পুলিশের কর্মী তারা বলছে বাইরে গিয়ে লাঠিচার্জ করেছে মানে রাস্তার অন্য প্রান্তে এটা হচ্ছে ওল্ড কমপ্লেক্সের ক্যাব হয়েতে হয়েছে ঝামেলাটা और ये लाठीचार्ज नहीं हुआ लाठीचार्ज नहीं हुआ अब तक कोई लाठीचार्ज नहीं किया है আপনারা দেখতেই পাচ্ছেন যে কিভাবে সব বিক্ষোভ কিন্তু প্রতিমুখে হচ্ছে আমরা পুলিশকে জিজ্ঞাসা করলাম লাঠিচার্জ কেন করা হচ্ছে এখানকার অগণিত তারা ডেলি প্যাসেঞ্জার তারা কিন্তু পুলিশ আমাদের অবহেলা করেছে অথচ দেখতেই পেলেন পুলিশ অস্বীকার করে গেল